নিউ ভিডিও। আমি দেবাশিস শর্মা, তোমরা দেখছো আরবান সাউন্ড। তো গাইস কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। গাইস আজকে হচ্ছে আমাদের রিসেপশন পার্টি ধরা আছে, সেখানে গাইস আমরা কি সেটআপ নিয়ে যাচ্ছি, কেমন কি এনজয় করছি, টোটালটা এই ভিডিওতে থাকবে গাইস। তো তোমরা ভিডিওতে লাস্ট থাকো, ভিডিও এনজয় করো। আমি এখানে মালটা লোড হয়ে গেছে, মানে দুটো হাই এখন লোড হয়েছে, বাকি বেস্টের এখন লোড করবো। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে। তো চলো গাইস একবারে লোড টোড দিয়ে লোকেশনে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমাদের এখানে প্রোগ্রাম শেষ। তো এখানে আমাদের কি মিউজিক ছিল তোমাদেরকে দেখাই। আমাদের এখানে ছিল স্ট্রেঞ্জার, যেটা আর কি দুটো হাই বাজছিল। আর আমাদের এখানে RLS 7000, যেটা দিয়ে আর কি আমাদের ডবল বেস প্লাস দুটা পিভির বেস বাজছিল। তো আমাদের এখানে সব কিছু খোলাখুলি হয়ে গেছে, এখন বেরোবো বাড়িতে। গাইজ আমাদের এরোপ্লেনটাও চলে আসছে, এই যে আমাদের পাইলট স্যার একটু তাকান, আমাদের পাইলট, আমাদের সাপোর্টিং পাইলট। আর এদিকে আমাদের সব মালটাল আর কি। আমাদের এখানে স্টেবিলাইজার গাইস 8 কিলোর, এটা বলতে ভুলে গেছিলাম। আর আমাদের স্ট্রেঞ্জারের মিক্সচার। তো গাইস চলো এবার মালটাগুলো লোড দিয়ে বেরোয় বাড়ির দিকে।